চিকেন চাপ, শিক কাবাব খেয়েছিলাম সন্ধ্যাবেলা। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জুম্মা মুবারক আর নতুন ভিডিওতে স্বাগতম একটা মিনি ব্লগ দিয়ে। তো আজকে জুম্মার দিন নামাজ পড়ে বন্ধুর সাথে বিকালবেলা আমার ফ্যাক্টরির কাজে ঢাকা গিয়েছিলাম। আর একটা কিছু মুহূর্ত আছে, সেটা একমাত্র ভালোবাসার মানুষ পাশে না থাকলেই বোঝা যায়। আর ভালোবাসার মানুষ যদি পাশে থাকে, সেই জিনিসটা অনুভূতি কীরকম হয় একমাত্র সেই বলতে পারবে, যার ভালোবাসার মানুষটি থেকেও না থাকার মতো আছে। লাভ ইউ দোস্ত।